हाई लाइफ जन वेलकम बैक टू मई निवेदन ब्लॉग नतुन एक ब्लॉग है तुम्हारे सबा के अनेक अनेक स्वागत अनेक अनेक भलोबाशा जानी आज के ब्लॉग स्टार्ट करछि एखन बजे मोटामुटी 11:30 मतन एखन थेके आमार ब्लॉग स्टार्ट करलाम आर आज के हच्छे बुधवार तो एखन थेके ब्लॉग स्टार्ट करछि रान्ना बान्ना मोटामुटी हो गेछे तारपरो एखनो रान्ना बान्ना बाकी रयेछे सेटा करब सबटाई तोमादेर बोलबो तो चलो भिडियोटि स्किप ना करे देखते थाको आर एखन आमि करते चलेछि केक काटिंग तो देखो ये केकटा ये तो कल के रात्रे काटिंग करेछि सेटा तुम्हारा आगे ब्लगे देखते पेरेछो तो देखो एगुलो सब जुड़ोर कांड खामचे खामचे क्रीमगुलो के खेयेछे तो एखन ओई जे नेदोके तारपरे आरेकटा भागने आछे एखाने ओदेर देबो केटे केटे तो एत केक तो केउ खाबे ना ओदेर केटे केटे देबो ताई एखन केटे निच्छि सकालबेला फ्रिज थेके नामिये रेखेछिलाम जाते करे एटार माने इयेटा केटे जाए ठंडा भावटा तो चलो ओदेर एखन दिये आसि एई जे एकटा जुडोके देबो ओई छोटोटा जुडोके दिओ खेते चाय ना खेले आबार पोरे देवा जाबे आर एखान थेके आरेकटा नेदोके देबो नेदोके आगे छोट्ट एकटा दिई ओ खेले आरेकटा देवा जाबे कारण शुधु शुधु तो नष्ट करे लाभ नेई आरो एकजनके देवा जाबे तो चलो ओदेर दुजनके दिये आसि ए जुडो नेदो चलो आसो केक निये एसेछि नेदो आसो जुडो आसो गाड़ी निये आसो गाड़ी निये आसो गाड़ी रेखे एसो ना बसो ओखाने बसो हाँ बसो ओखाने बसो सीढ़ीते बसो नेदो बसो जुटो गाड़ी अफ कर दाओ तो पुरोपुरी अफ कर दाओ भाईर का दाओ ए नाओ एट नाओ तुम्हें नाओ तुम्हें खाओ आस्ते आस्ते ठीक है जुटो खाओ और खाए गए हाथ धो दीते एका एका धोबे ना क्योंकि ठीक है जे ने केक प्रत्येक दिन मतन ओट्स और खेजुरी खेती देखो रान्ना बानना हो गए बेसिन बसन रही सब धोब घर का सरकम कि शुद्ध बिस्तर तुले रेखे आसलम और घर दो छाड़ा मोछा एगो तो बाकी रही करब पर आगे भाई रान्नाटा करी तर ओदिगे क्चबाज करब और तपर कल के एक गामला जामा कपड़ो भेजने रोचे वगलो काचब क्योंकि स्नान करार आगे आगे काचबाज कर तपर जामा कपड़गुलो काचब तो चलो देखते थको तुम्हारा भिडियो और देखो सकाल रान्नाघरे सरकम कि हेल्प करते पर उठते देरी हो गए जैक एखे माँ उच्च आलू भाजा करेछे डाल करेछे आर होयेछे देखो ये माछेर झोल एकदम लाल लाल माछेर झोल आदा जिरे बाटा दिए बेश करेछे काचकला आलू दिए करेछे ये काचकला देखते पाच्छी तो चलो ये होच्छे रान्ना बान्ना सकाल थेके होयेछे पर शुद्ध लाउ घंटा होबे बोले लाउटा बार कर रेखेछिलो बाट सेटा आर होच्छे ना तार कारण होच्छे जामा बाबू माँस किने दिए गेछे कल के तो बार्थडे छिलो देखलेई तोमरा तो दीदी जामा बाबू छिलो रात्रे केक निये तो केक टेक केटेछिलाम तो जामा बाबू बोलो जे बार्थडे खावा दावा आजकेई होबे आगे बोलेछिलो जे बार्थडे खावा दावा आर भाईफोटार खावा दावा एकसाथे बुधवार दिन करेई होबे किन्तु तारपर आजके आबार कि मने होलो सकालबेला माँस किने दिए गेछे रान्ना बान्ना सब हो गेछे एखन माँस रान्ना करब आर तार साथे जा काज बाजेछे सेगुलो करब तो चलो झटपट कर राननाटा सेरे नी माँस तो नर्माली रान्ना करब तर कैप्सिकम चोटो और अनेक कि किने टिने दिए गए एक अन्यरकम भाव रान्ना करब तो जो पारि तुम्हारे साथ राननाटे शेयर करब ना हमें तुम्हारा भिडियो देखते थको आज एकदि के राननाटा बसिए दिलाम और एकदि के बसनगुलो के धुए नहीं देखो सकाल बेला जा जा रान्ना होता जुडो के खाइए तपर छोटो छोटो बाटी थाला अनेक कि बाड़ी ना बसन प्रचुर ही है मैं लोक देखते चार पाँच जन क्योंकि देखो कत तो बासन सकाल शुद्ध रान्नार बसने यतगुलो हो तो खावा दावा किचुई है तो ए रकम तीन चार बारे बेसि मैं सकाल मजा हो गए और मजा हो मैंने गोटा दिन जो कत बार बसन धुते हैं और कत बसन धुते हैं तर को ठीक ठिकाना नहीं तो देखो बसन टासन सब धोआ हो गए आर बेसिन मध्य और अनेकगुलो बसन जमे आगू सब धुते हैं एगुलो सब पर ही धुच्ची तर आगे तुम्हें देखाई एखानटार माँस अलरेडी बसिए दिए माँसटा कषा हे आलूटा भाजा हो गए और एखे सब सब्जी मैं कैप्सिकम पिंज़ रसुन सब माँ केटे दिए मसला कर माँसटा एके बारे बसिए दिए एदी के दोटो स्नान जल बसिए जलटा गरम हो स्नान करिए देव और कल के रात जो अमित मिस्टी नहीं रात ना दोपुर बेला पाठिए से मिस्टीगुलो ना खाए ये आगे एक मिस्टी छो फ्रिजे और एक मिस्टी तो भावल एख नाम रेखे कि आगे एम भावल खे नहीं ना पर खेते पर तुम्हें ठामी जुतो पड़े को बड़ो जुतो चले आसो उठे आसो स्नान करब जल गरम बसिए काटबेड़ी कथाय कथाय देखते ना तो बोल बोल
ও গাছের উপরে বসে আছে। হ্যাঁ ওই যে ওই গাছের উপরে বসে আছে, দেখতে পাচ্ছো তোমরা? এই যে কাঠবেড়ালি, ওই যে ফল খাবে, ওই গাছে বাতাবি লেবু আছে না, কাঠবিড়ালি বাতাবি লেবু খায় বাবা, তাই উঠে যাচ্ছে। তো এই দেখো জুটোকে স্নান টান করিয়ে দিয়েছি, মাথাটা ঘেটে ফেলেছে, এই মাত্র আসতে দিলাম। ঠিক করে চুলটা এরকম করে, ওরকম করে ঠিক করে কেউ? তো জুটো এখন বসে বসে কার্টুন দেখবে, আমি সেই ফাঁকে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে নি না। ভোগো কার্টুন দেখবে? আচ্ছা ঠিক আছে, তো জুটো কার্টুন দেখতে থাকুক, তাড়াতাড়ি করে আমি কিছুটা কাজ সেরে ফেলি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, জুডোকে ঘরে খাওয়াতে যাব। আর এখানে দেখো রিজুকে আর নেদোকে দুজনকেই খেতে বলা হয়েছিল, তো এই যে ওদের এখন মা খেতে দিয়ে দিল, রিজুকে এখানে বসেই খেতে দিল, আর নেদোর ভাতটা দিয়ে আসবে জেঠির কাছে, জেঠি ওকে বসিয়ে বসিয়ে খাইয়ে দেবে। আমি যাবো এখন জুডোকে খাওয়াতে, আর মা ওইদিকে কাজবাজ রয়েছে সেগুলো করবে, তো ওকে এখন কে খাইয়ে দেবে, তাই বললাম যে মাকে ভাত আর মাংস গুছিয়ে দাও, তারপরে জেঠিকে দিয়ে আসো। তো চলো ওরা খেতে থাকুক, ততক্ষণে আমি জুডোকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিই। তো দেখো জুডোকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে তার আগে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম জুডোকে খাওয়ানোর আগে। তো জুডোকে ঘুম পাড়িয়ে ঘরটা মুছে এখন আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে মা বাসন যতগুলো হয়েছিলো মাই মেজে নিয়েছে, আর এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করতে বাকি হয়েছে। দেখো এই যে রান্নাঘরটা পরিষ্কার করবো, নিচটা মুছবো, তাহলে মোটামুটি ঘরের কাজ হয়ে যাবে। তারপরে জামা কাপড় ভেতরে রয়েছে এক গামলা, তারপরে সেগুলো কাটবো। তো চলো ঝটপট করে কাজ করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর দেখো এই যে ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম, ওই টাইমের মধ্যে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু নিচটা মুছতে বাকি রয়েছে, নিচটা আমি খাওয়া দাওয়া করে তারপরে মুছবো, কারণ দিদি ওরা এসছে, তো ওরা বলছে যে একসাথে বসে খাবে, তো ভাবলাম আগে খেয়ে নিই তারপরে নিচটা মুছে নেবো। ভাতটা আমি গুছিয়ে নিয়েছি, তোমাদের একটুখানি দেখালাম। এই দেখো ভাত নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, মাংসের সাথে না কাঁচা পেঁয়াজ না হলে ঠিক জমে না, তার জন্য ভাত আর পেঁয়াজ নিয়ে নিলাম। আর ওখানটায় মা সব তরকারি টরকারি নিয়ে গেছে, এই যে কাঁচা পেঁয়াজ আর মাংস দিয়ে বেশ লাঞ্চটা জমে গেছিলো। আর এখানে সবাই খাচ্ছে, দিদি, জামাইবাবু, আর এই কাকাটা দিদিদের বাড়িতে কাজ করে, তো উনিও ওখানে থাকে, তাই ওনাকেও খেতে বলা হয়েছে। তো সবাই খাওয়া দাওয়া করে নিক, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন মাত্র সবে স্নান করে আসলাম, খাওয়া দাওয়া করে অনেক জামা কাপড় ছিল সেগুলো কেচে তারপরে স্নান করে আসলাম। এখন 4:30 বাজে, তো এখন দেখো মাথাটা তো আশ্রয়নি, সিঁদুর টিঁদুরও কিছু পড়া হয়নি। স্নান করে এসে সবে বসলাম, তো ভাবলাম ব্লগটা একটুখানি কন্টিনিউ করি। আর জুডো এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, জুডো ঘুম থেকে উঠলে পরে আমি জুডো একটুখানি বেরোবো, আমি কোথায় যাচ্ছি সেটা যেতে যেতেই না হয় বলবো। তো চলো দেখতে থাকো। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, আর আমার জুডো পাপাও রেডি হয়ে গেছে, তাই তো? জুডো কোথায় যাচ্ছ তুমি? জুদুন বাড়ি। তো জুডোই বলেই দিল আমরা একটু ওই বাড়িতে যাচ্ছি। তো চলো রেডি শেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো। তো দেখো ফাইনাল, বাপরে বাবা দেখো আস্তে আস্তে লাগবে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি, কোথায় এসেছি বলো তো? দুটো কোথায় এসেছো? দুদুন বাড়ি। আর এই যে মাম্মা, মাম্মাম কেমন আছো তুমি? ভালো ভালো। আর দেখবা দুদুন বাড়িতে কারা এসছে, তারা তোমাদের দেখাচ্ছি একটু পরে, তারা এখন একটু ব্যস্ত আছে, তাই তো? তো দেখো এসে মশারির মধ্যে ঢুকেছি, মশারি কেন টানানো হয়েছে বলো তো? প্রচন্ড ডেঙ্গু হচ্ছে তো চারিদিকে, তার জন্য মশারি টানিয়ে বাচ্চা কাচ্চাদের রাখা হয়েছে যাতে মশায় না কামড়াতে পারে, সেই কারণে। তো চলো কার জন্য বাড়িতে আসা সেটা তোমাদের দেখাই। এই দেখো পদ্লু এসেছে, তাই আমরা বাড়িতে এসেছি। এই যে পদ্লু দেখেছো, কিছু ধরে স্মাইলি করছে। আবার সরো বাবা, ভাইয়ের কপালে পদুন, এদিকে তাকাও তাকাও, এটাই হাসি দাও তো। আসার পরে কি সুন্দর একটা হাসি দিয়েছে। এই যে পদুন এসেছে, আর ওই যে পদুনের মা এসেছে, তার জন্য আমরা এসেছি। আমি তো পদুনের জন্যই এসেছি, তাই না পদুন? পদুন এখন ঘুমাবে, খেয়ে দে। তো পদুন ঘুমাতে থাকুক। আর এই দেখো এই যে কালকের বার্থডের কেক ছিল, তো জুডো তো খায়নি এই কেকগুলো, আরও রয়েছে দুটো বাড়িতে, তো একটা নিয়ে আসলাম, জুডোও খাবে, মাম্মাম রয়েছে, বোন রয়েছে, আর তার সাথে এই যে দাঁড়া ওইটার ভেতরে আছে যে পায়েস, পায়েসটাও কালকে ওই বার্থডের টাইমে যে একটু একটু মুখে দিয়েছিলাম, তাই আর খাওয়া হয়নি, তো বোনের জন্য নিয়ে আসলাম। আর এটার মধ্যেও একটু কেক আছে, যেটা হচ্ছে বড় কেকটা ছিল, সেই কেকের পিস কিছুটা, ওটা খুলতে পারছি না। তো দেখো এই যে কেক, এটা পিস পিস করা রয়েছে, তো তাই ভালো বোঝা যাচ্ছে। তো যাই হোক এগুলো নিয়ে এসেছি, জুডো এখন কেক খাবে বলে বায়না করছে, জুডোকে খাইয়ে দিই, আর বোন তোজোকে ঘুম পাড়িয়ে তারপরে খাবে খানে। তো চলো জুডো আর মামাম দুজনে এখন খাবে, তাই তো? জুডো খাবে তো?
মামাম দিদিকে দেবে তো? এই দেখো এটা হচ্ছে 1 টাকার লঙ্কার চাটনি। তো আবার অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, এতক্ষণ ওই সবার সাথে একটু কথাবার্তা বলছিলাম সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন প্রায় ওই 10টা মতন বাজে, জুরোকে খাওয়ানো হয়ে গেছে আর তোজকেও তোজোর মা খাইয়ে দিয়েছে। আর তোজকে দেখো এই যে আমি ঘুম পাড়াচ্ছি। তোজ বাবা তুমি ঘুমাচ্ছ? তো তোজকে আমি ঘুম পাড়াচ্ছি আর বোন খেতে গেছে, বোন খেয়ে আসলে তারপরে আমি খাবো। মাও চলে এসেছে, মা রুটি টুটি বানিয়েছে আর মাংস করেছিল দুপুরবেলা, তো সেটাই রয়েছে। রুটি আর মাংস হচ্ছে রাতের ডিনার। তো চলো তোজকে এখন আমি ঘুম পাড়াতে থাকি, আবার খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করছি। তো তোজকে ঘুম পাড়িয়ে আসলাম আর এখন যখন জুটো বসে বসে আর মিমির ফোনে কার্টুন দেখছে, নেট কানেক্ট করে দিয়েছি, কার্টুন শুরু হয়ে গেছে আর মা খাচ্ছে, আমি এখন খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই। এই দেখো এই হচ্ছে মা রুটি মাংস বলছি আর এই হচ্ছে মাংস। তো চলো খেয়ে নিই ঝটপট করে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর জুডো এখনও ফোন দেখেই যাচ্ছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন বাই বাই।